শুরু করে চলো চলো এই বাবা এটা দিকে দাও আমাদের সবাইকে বানিয়ে পরিবেশন করে দিই। আচ্ছা ঠিক আছে এটা এটা তো বাবা ওটা লে না সালাদ তো এখানে দাও না গুড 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 তো আম বানা দিই আমরা খাবো ঠিক আছে আমরা সবাই এখন ফুচকা খাচ্ছি তাই না কি খাচ্ছি আমরা ফুচকা ওকে ফুচকা খাচ্ছি আমি একটু এই টকটা একটু নাড়া দাও তো গুড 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 লে হ্যাঁ গুড দারুণ মজা তুমি খাও তুমি খাবা আমাদের লানিকা খাবে তুমি খাও খালটা খাও আর লিনা করা খাইছো তুমি কটা খাইছো বুঝছো মাত্র কি বলো লিনা কটা খাইছো তুমি কটা খাইছো বাবা তুমি কটা খাইছো এটা টকটা মাছ না দিও তাই না ওয়াও দারুণ মজা ফুচকা আমাদের ফুচকা কম্পিটিশন চলছে এখন মজা খুব মজা আমাকে তো আমি তো খাই বাবা ওইটা না কেন ও খাবে অনেক মজা ছিল দাম না मेरा बोरो रवि को देखते बहुत मजा बहुत मजा আমি তিনটা খেয়েছি তুমি তিনটা খাইছো গুড वाह খাও খাও তুমি কটা খাবা প্রতিটা বল দাও তুমি কটা খাবা দেখো ছোট দেখে ওরে আল্লাহ ও খাইতে যা মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি খাচ্ছো পেট ভরে গেছে আমার
ফুচকা খায় পেট ভরে গেল আমার তিনটা ইউটিউব লিনা আর নাও খাবো না খাস কেন পেট ভরছে খাও কটা খাইছ এই তো অনেকগুলো আছে আর খাইতে হবে সবগুলা রোহিতা কাটতে পারবা খাইতে পারবা গুড গুড ফুচকা আমার বন্ধু আর কত সুন্দর কথা টক টকটা হেভি টক আর এটা নামি তো টক চিনি দাম না কম দিচ্ছি ভালো আছে এটা আমাকে দিবা এটা আমার জন্য বলছি পেটে দাগ নাই খাও পেটে দাগ কম গো আগে চাই নিবি পানিপুরি খাবো পানিপুরি তোমার কাছে ওটা পানি পুরি খাই ফুচকা মশলা শেষ আরে জম্মে টক হয়েছে গো টমেটো টক ফুচকা আমাদের ছোট আপুটা ফুচকা খাচ্ছে বুঝতে দিল না থাক মুখে দিব মুখে গলা টিপো কোথায় লাগছে আমি তো দেখো ও তো গোল না তো শক্ত এটা খাইতে পারবো না খাইয়া ভালো দাও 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 জিব্বার নষ্ট না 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 এটা খাইতে পারবো না শক্ত এটা শক্ত বাবা আমার দরকার হাতে মুখে দিয়ে আসবে আমি তো এই বলো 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 দাও নিয়ে দাও আমাকে দাও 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 হাত দাও টক এখানে বসো লিসা লিসা এখানে বসো এই এদিকে বসো গুলি শেষ আমাদের গুলি আর নাই করে আমাদের ছোট বেবি এই হলো আমাদের বাবা সবার এই হলো আমাদের মা আমরা হলো তিনজন বোন রানী কাকে দেখাও রানী কাছে পরিচয় করে দাও বলো তুমি পরিচয় করে দাও বলো বিয়ার্স তাহলে বিয়ার্স বলো তারপরে আজকে আমাদের রেসিপি হাতে বড় দিয়ে এগুলো হচ্ছে না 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 জাল লাগছে জাল লাগছে জাল লাগছে ওয়া জাল লাগছে গো এই
খাওয়া দাওয়া লাগছে না। হ্যাঁ, বাহ, এই ফালাই দিল সব ফালাই দিল। আমি ভালো মুখে তো আমি খাওয়াই দিব ও বাবা, ও বাবা, খাওয়া বাবা। এবার শান্তি হ্যালো ভিউয়ার্স, বাবলা বাবলা। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ফুচকা খাচ্ছি। পানিপুরি পানিপুরি খাচ্ছি আমরা খুব মজা করে। খুব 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 দারুণ মজা। তো আপনারা শুনেছেন সুন্দর ফুচকা অনেক মজা। যাও খাবো একবারে। আমাদের ছোট্ট বেবিটা কাঁদছে, ওর খুব ঝাল লেগেছে। ঝাল লাগার পর ও কেঁদে শেষ।